আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া মুরগির শুরু থেকে বাচ্চা আনলে কি কি পদক্ষেপ নেব, কি ওষুধ খাওয়াবো, সেটা যদি ভিডিও দিন খুবই ভালো হলো। সেই জন্য আজকে আমাদের ভিডিওটি যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি ভিডিও শেষে কী কী ধরনের ওষুধ ব্যবহার করবেন, কী কী ধরনের খাবার ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন, সে বিষয়ে আমি বার্তা দিয়ে দেবো। ইনশাআল্লাহ আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখন শুরু থেকে শেষ পর্যন্ত কী প্রসেস করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি বোর্ড দিয়ে চারিদিকে মাঝখানে চকুল দিয়ে আমি চারিদিকে বোর্ডের সাহায্যে আবদ্ধ অবস্থায় আমি এখানে দিয়েছি। এখানে গ্যাসের বুটার একটা এবং বাকি 5টা হচ্ছে আপনার লাইটের বুটার, যে বিদ্যুতের বুটার, এগুলো দিয়েছি, বাল্ব দিয়েছি যাতে বিদ্যুতের চাপ দেয়। তো আস্তে আস্তে আমি এগুলো পুরা একদম ভিতরে যে বাচ্চাগুলো এখানে আনবো। এখানে আমি প্রায় বোর্ডিংয়ের ভিতরে বোর্ডিং করেছি প্রায় 3800 লেয়ার বাচ্চা মুরগির জন্য। এখানে আজকে রাত্রে বাচ্চা আসবে, সেজন্য আমি এটাকে পরিপাটি করে নিয়েছি এবং দেখুন পুঙ্খানুপুঙ্খানুভাবে চারিদিকে পেপার বিছিয়ে নিয়েছি যাতে করে মুরগির উপরে যদি খাবার এবং পানি দেওয়া হয় তাহলে মুরগিগুলো যেহেতু অনায়াসে খাওয়াতে পারে, যেহেতু 2-3 দিন আমরা পেপারের উপরে খাবার দেবো ইনশাআল্লাহ। এবং চারিদিকে খুবই ভালোভাবে, যেহেতু শীতকাল, ভালোভাবে আলো বাতাস যেহেতু প্রবেশ করতে না পারে, মুরগির যেহেতু 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবসময় থাকে, একটু গরম ভাব থাকে, সেজন্য আমরা চারদিকে এরকমভাবে তেরফাল দিয়ে এবং কাগজ দিয়ে বেড়া দিয়ে নিয়েছি যাতে করে ভিতরে যে ঠান্ডা বাতাস সেগুলো বিষের আসতে না পারে। তো এখন কথা বলবো যে কি খাবার খাওয়াবেন, কি ওষুধ পানি খাওয়াবেন মুরগি আনার পর, বাচ্চার মুরগি বোর্ডিংয়ে ওঠানোর পর। এটা হচ্ছে দেখেন একটা নিউ গ্লুকোজ, এটা হচ্ছে গ্লুকোজ খাওয়াবেন। আসলে এটা হচ্ছে অনেকে গ্লুকোজ না পেলে আপনারা চিনির পানিও খাওয়াতে পারেন। এটা গ্লুকোজ হচ্ছে একটু যেহেতু বাচ্চাটা একটু দূর থেকে আসবে সেই জন্য একটু গ্লুকোজ খেলে বাচ্চাটা একটু, আমরা সাধারণত যেহেতু একটু দূর থেকে হয়রানি হয়ে আসি, বাহির থেকে আমরা আসলে একটু শরবত খাই, সেটাও ঠিক এরকমই। এটা হচ্ছে গ্লুকোজ, মুরগির একটু বাইরে থেকে যেহেতু জার্নি করে আসবে সেজন্য গ্লুকোজটা দেওয়া হয়। অ্যামোক্সিক্লিন আমি দ্বিতীয় ধাপে ব্যবহার করবো। অ্যামোক্সিক্লিন 30, এটা হচ্ছে সামেনিং অ্যানোপিলার হচ্ছে কোম্পানি। আর মূলত এটা আমি গ্লুকোজটা খাওয়ানোর পরে 7 থেকে 8 ঘন্টা পরে অ্যামোক্সিক্লিন 30 ব্যবহার করব। তারপর হচ্ছে ইমোপ্লাসটাও আমি মূলত এখন শুধু বাচ্চা আসার পর শুধু গ্লুকোজটা দেবো, তারপর আমি অ্যান্ড্রু10, অ্যামোক্সিক্লিন 30 এবং ইমোপ্লাস এটা ব্যবহার করব দ্বিতীয় ধাপে, যেগুলো হচ্ছে আপনার গ্লুকোজের পানিটা খাওয়ানোর পরে। তারপরে আছে টোপ্লাস, এটা হচ্ছে পরবর্তীতে ব্যবহার করব যদি কোনো ধরনের টোপ্লাসটা যে ভাইরাস ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো যাতে আক্রমণ না করে, সেই জন্য এটা একটা লিকুইড ওষুধ। এটার গায়ে রেট হচ্ছে 156 টাকা। আমি আস্তে আস্তে আপনাদেরকে এগুলো ওষুধগুলো গায়ে রেটও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 196 টাকা গাড়ির, কিছু কমেও আপনারা নিয়ে নিতে পারবেন ওষুধের দোকান থেকে বা ফার্মেসির দোকান থেকে। এসিডিউ এটা হচ্ছে সলিউশনের, যেটা 100 মিলি থাকে। এটা মূলত একটা কাভারেজ, মূলত একটা এটার রেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার রেট হচ্ছে 238 টাকা। আপনারা এটা কম রেটেও পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে যেটা গ্লুকোজ হচ্ছে 145 টাকা। এই পুরোটা আমি ব্যবহার করব আমার 3600 মুরগির জন্য। আর এটা হচ্ছে 275 টাকা। মূলত এগুলো বেশি একটা দাম না, আপনারা এই ভালো ভালো কোম্পানির ওষুধগুলো আপনারা ব্যবহার করতে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিডি পলি ফার্মকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।